হ্যালো মাই লাভলি ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল ফুড বুক। আজকের পর্বে আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে এসেছি। আজকে আমার রেসিপির নাম হলো টাকোস। টাকোস এটি একটি মেক্সিকান ফুড। আজ আমি এই রেসিপিটা করে দেখাবো। চলুন দেখি কিভাবে তৈরি করা হয়। তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন প্লিজ তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওকে ফ্যামিলি আর ফ্রেন্ডদের সাথে শেয়ার করবেন। তাহলে চলুন। প্রথমে আমি টাকোসের ফিলিংস তৈরি করব। তার জন্য হাঁড়িতে আমি 2 টেবিল চামচ তেল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে রসুন কুচি 2 টেবিল চামচ দেব। আদা বাটা দেব 1/2 চামচ। এখন আমি একটু নেড়ে চেড়ে নেব। এখানে আমি মুরগির মাংস নিয়েছি 150 গ্রাম। মাংসটাকে আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আমি এখানে লাল মরিচের গুঁড়া দিয়েছি 1 চামচ। গোলমরিচের গুঁড়া নিয়েছি 1/2 চামচ। একটু নেড়ে চেড়ে নেব। সামান্য পরিমাণ আমি লবণ দেব। এখানে আমি টমেটো সস 1.5 চামচ নিয়েছি। আমি সয়া সস নিয়েছি 1/2 চামচ। আমি এখন এটাকে নেড়ে চেড়ে দেব। এখানে আমি 1/2 কাপ ক্যাপসিকাম দিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। আমি এটাকে 7 থেকে 10 মিনিট রান্না করব। আমি একটু সামান্য পরিমাণ লবণ দেব। আমি আরেকটু রান্না করব এটাকে 2 থেকে 3 মিনিট। আমার ফিলিংটা তৈরি হয়ে গেছে, আমি এটাকে নামিয়ে ফেলবো। এরপর টাকোর সেল তৈরি করব। তার জন্য 1 কাপ এখানে ময়দা নিয়েছি। পরিমাণ মতন লবণ নিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি। এখন সবগুলো একসাথে মিশিয়ে নেব। এখন আমি একটা ডিমের অর্ধেক নেব, নিয়ে হাত দিয়ে ভালো করে মিক্স করে নেব এইভাবে। এখন আমি পানি দিয়ে অল্প অল্প করে ময়দার সাথে মিক্স করব। তারপর একটা ডো তৈরি করব। ডোটা তৈরি হয়ে গেছে। আমি 15 মিনিটের জন্য একটা কিচেন তোয়ালে দিয়ে ঢেকে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি রুটি তৈরি করব। আমি এখন ছোট ছোট করে রুটি বানিয়ে নেব। রুটি বানানোর জন্য এখানে আমি কর্নফ্লাওয়ার ইউজ করব। রুটিটা 5 ইঞ্চির মতন হবে। আমি কাঁটা চামচ দিয়ে রুটির মাঝে ছিদ্র করে দেব এভাবে। আমি একটি ফ্রাই প্যানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি রুটিটা দিয়ে দেব। এখানে রুটি ভাজাটা খুব গুরুত্বপূর্ণ। আমি রুটিটা ব্রাউন কালার করব না, এটা সাদাতেই থাকবে, কিন্তু এটা রুটিটা ফুলতেও দেব না। আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে ফেলবো। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন রুটিটা আমি একটি কিচেন তোয়ালের উপরে নিয়ে নিচ্ছি। এখন বেলুনটা দিয়ে মাঝখানে একটা চাপ দেব, দিয়ে এটাকে টাকোস শেপে তৈরি করে নেব। প্রতিটা রুটি আমি এই শেপে তৈরি করে নেব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রতিটা রুটি আমি টাকোস সেলে তৈরি করে নিয়েছি।
আমি যে মেজারমেন্টে তৈরি করেছি এতে 12 থেকে 14টা টাকোস তৈরি হবে। এখন আমি টাকোস সেলগুলোর মধ্যে হাফ চামচ করে মেয়োনিজ নেব। প্রতিটার মধ্যে আমি লেটুস পাতা দেব। প্রতিটা টাকোসের মধ্যে আমি ফিলিং দিয়ে দিব 1 চামচ করে। তারপরে কাঁচামরিচ দিব, ঝালটা আপনারা যতটুকু খাবেন সেই অনুযায়ী দিবেন। তারপরে টমেটো দিয়ে দিব প্রতিটার মধ্যে। তারপরে চিজ দিয়ে দিব। তৈরি হয়ে গেছে আমার টাকোস। ভিউয়ার্স, তৈরি হয়ে গেল আজকের রেসিপি টাকোস। এটি একটি মেক্সিকান ফুড। এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে প্লিজ কমেন্টস করে জানাবেন। এতক্ষণ থাকার জন্য থ্যাংক ইউ। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।